হে গাইজ, ওয়েলকাম ব্যাক, ওয়েলকাম টু মাই চ্যানেল। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। তো যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আমি কি করে আমার কোয়ারেন্টাইন ডেজ কাটাচ্ছি, তাহলে আমি বলবো যে কুকিং শেখার চেষ্টা করছি, রান্না করছি কিছু কিছু। রোজকার দিনের খাবার খেয়ে বোর লাগছে, আর এই সময়টা এমন না যে বাইরে গিয়ে কিছু ইন্টারেস্টিং খাবার আনতে পারবেন, আর আমি চাইও না যে আমার কোনো ফ্যামিলি মেম্বার্স বাইরে যাক এবং কিছু বাইরে থেকে খাবার নিয়ে আসো, কারণ এটা মোটেও এই টাইমে ঠিক নয়। তাই এই মুহূর্তে সবথেকে বাড়িতে যেটা সবথেকে বেশি অ্যাভেলেবেল আছে সেটা হচ্ছে আলু। তো আলু দিয়ে কিছু একটা ইন্টারেস্টিং চটপটা ইভিনিং স্ন্যাক্স বানাবার ট্রাই করব। ভিডিওটা দেখতে থাকুন। আমি আছি এখন কিচেনে, এবার আমি বানাতে শুরু করব। সো লেটস গেট স্টার্টেড। ওকে, তো ফার্স্টে আমি এখানে আলুগুলোকে এরকম করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। লম্বা লম্বা করে কেটে নিয়ে পরে মোটামুটি এখানে আমি 2টো আলু নিয়েছি, আর এটাকে ভালো করে জলে ধুয়ে নিয়েছি। এরপর এটাতে আমি দেব ময়দা। ময়দা ইজিলি অ্যাভেলেবেল থাকবে সবার ঘরে আশা করছি। তো আমি ময়দা দিয়ে দেবো এটাতে পুরো। পর আমি এটাতে দিয়ে দেবো সুজি। এটা সুজি সুজি দিয়ে দেবো আমি 1 চামচ, 2 চামচ, 3 চামচ। ওকে, সুজি যদি না অ্যাভেলেবেল থাকে তাহলে সুজিটা স্কিপ করতেও পারেন, কোনো ব্যাপার না, শুধুমাত্র ময়দা দিয়েই হয়ে যাবে। এরপর নুন দিয়ে দেবো 1 চামচের মতো, পরিমাণ মতো আপনারা দেবেন। ওকে, এরপর আমি দেব জিরে গুঁড়ো একটুখানি, ঠিক আছে। এরপর একটুখানি দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটুখানি না, মানে একটু বেশি লাগছে, ঠিকই আছে। এরপর খুব ভালো করে এটাকে মিক্স করতে হবে আমাদেরকে, এটার সাথে খুব ভালো করে। তো আমার এটা মাখা হয়ে গেছে। এরপর এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 15 মিনিটের জন্য। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে। এরপর এটাতে দিয়ে দেবো, গরম হয়ে গেছে। এরপর এটাতে দিয়ে দেবো তেল। এখানে আমার তেল গরম হয়ে গেছে। এরপর আমি আলুগুলোকে ছাড়বো। রেডি হয়ে গেছে। তো এরপর আপনারা এখানে এগুলোকে এভাবেই খেতে পারেন, কারণ কি এগুলো এমনি ফ্রেঞ্চ ফ্রাইজের মতো সস দিয়েও খেয়ে নেওয়া যায়, এগুলো খুবই ক্রিস্পি হয়েছে। এই কড়াইয়ে তেলটা গরম, মানে ওই তেলটা নিয়েই এর মধ্যে আবার এইগুলো যেগুলো আছে সেগুলোকেও সব ছেড়ে দেবো। তো আমার এই সস দিয়ে পটেটো রেডি। তো এটা এবার ইভিনিং স্ন্যাক্স হিসাবে আমরা খাবো এখন চা দিয়ে। আর আপনারা চাইলে এটা ঘরে ট্রাই করতে পারেন, একদমই ইজি রেসিপি যেটা আপনারা দেখলেন। তো আমি ফার্স্ট একটা টেস্ট করে দেখছি। ভালো হয়েছে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে। বাই বাই।